আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধুতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের প্রতিবেদনের পুরোটা সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরাদ হোসেন, ক্যামেরায় আরিফুল ইসলাম আরিফ। দর্শক বন্ধু, আজ আমি উপস্থিত হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার আচল এগ্রো ফার্মে। সম্মানিত দর্শক, আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আচল এগ্রো ফার্মের কিছু গারল ক্রস, উন্নত জাতের দেশি ভেড়া এবং সেই সাথে দরপার গারল বিক্রয় করা হইবে। এই ভেড়াগুলো কিভাবে বিক্রি করবেন, দরদাম সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তাহলে দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মামা কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। আসলে এই যে ভেড়া পালন করছেন, ভেড়া পালনের সাথে সম্পৃক্ত কথা বলছেন, কীভাবে ভেড়া পালনটা শুরু করলেন? আমি এখানে আসলে মূলত করছি আমি গরুর খামার। হ্যাঁ, আসেন। এর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ দেখলাম আমার জায়গাটা পতিত এবং একটা চারণ ভূমিও আছে মাঝে। এর মধ্যে আমি হঠাৎ পরিকল্পনাই করলাম যে একটা ভেড়ার খামার করবো। যেহেতু ভেড়াটা গরুর পাশাপাশি পালন করা যায় এবং এরা রোগ জীবাণু অত্যন্ত কম, সেই দৃষ্টির থেকে আমি কিছু ভেড়া, ওই সময় ভেড়া বলতে হয় ক্রস এবং গারল ক্রস, গারল ক্রস, ওই ক্রস এবং দেশি এবং বড় জাতের যে ভেড়াগুলো আছে সেইগুলো আমি ধীরে ধীরে সংগ্রহ করি। আচ্ছা আচ্ছা, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করলেন দেশি ভেড়া এবং গারল ক্রস। মানে অরিজিনাল গারল তো নাই এখানে? অরিজিনাল গারলও আছে, কয়েকটা আছে। আচ্ছা, আর হলো আপনার দেশি যেটা বড় সাইজের, দেশি বড় সাইজের যে ভেড়াগুলো, এইগুলো বেশি আগ্রহী ছিলাম। আচ্ছা আচ্ছা, যে দেশি ভেড়া কিন্তু বড়গুলো বাচ্চা দিচ্ছে কয়টা করে? দুইটাই বেশিরভাগ দেয়, হঠাৎ দুই একটা তিনটা দিছে। হ্যাঁ, তবে দুইটাই দেওয়াই বেটার। হ্যাঁ। তো আসলে এই ভেড়া যে পালন করছে আপনার মোটামুটি যথেষ্ট অভিজ্ঞতা কিন্তু আছে, সেক্ষেত্রে লাভ কেমন দেখছেন? মোটামুটি আছে ভেড়ায় লাভ আছে। আচ্ছা আচ্ছা, ভেড়ায় আসলে লস নাই, ভেড়া একটা লাভ প্রজেক্ট। কারণ এর যদি বছরে দুইটা করেও বাচ্চা দেয়, এ কিন্তু খুব সীমিত আকারে খায়। এর খাবার খরচ অত্যন্ত কম। সেই দৃষ্টি থেকে এর খাবার খরচ যেহেতু কম এবং প্রোডাকশন বেশি, আচ্ছা আচ্ছা, ছোট মোটো একটা লোক অথবা যে আমার গরুর পাশাপাশি যে সময়টুকু পাওয়া যায় ওই সময়ে এইগুলো পরিচর্যা করে, এই জন্য এর খরচটা খুব কম। আর বাচ্চা হচ্ছে দুইটা তিনটা করে বাচ্চা, বাচ্চা দুইটা তিনটা, আর খুব অল্প দিনে, বিশেষ করে ক্রস যে বাচ্চাগুলো খুব অল্প দিনে বড় হয়। অল্প দিনে প্রোটেকশন মানে পুষ্টিগতভাবে তারা খাওয়া দাওয়া ভালো। এই যে আমি একটা দেখেন যে এই যে একটা গারল, হ্যাঁ, ওই যে গারলের ক্রস, ওটা কিন্তু খুব বেশি বয়স নয়, 5 মাস হয়েছে কিনা এরকম, 4-5 মাস অনেকটা এই দেশি ভেড়ার সমানই হয়ে গেছে, দেশি ভেড়ার সমান হয়ে গেছে। পক্ষান্তরে কিন্তু এই যে একটা দেশি ভেড়া, এই যে এই একটা, এটা কিন্তু প্রায় 6 মাসের উপরে হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু বৃদ্ধি কম। তারপর গারল ক্রসটা বৃদ্ধি বেশি। ওটা কি একটাই হয়েছে কি? একটা করে হয়, ওই একটা হয়েছে, আর একটা আছে। তাহলে আপনার জায়গা ছেপ হচ্ছে, খাবার ছেপ হচ্ছে, দামেও দেখতে দামেও বেশি, রাইট। সেই ক্ষেত্রে লাভ। আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি মামা, যে আসলে এই গারল ক্রস এবং দেশি যে পালন করছেন, তাতে আপনি কি বুঝছেন যে গারলটা রোগ ব্যাধি বেশি হচ্ছে না আপনার দেশিটা রোগ ব্যাধি বেশি? রোগ ব্যাধির বেশ থেকে গারলে কোনো রোগ নেই। ওই হয়তো 6 মাস অন্তর আমি একটা কৃমির ওষুধ খাওয়া দিই, কৃমি খাওয়াই, আর পাশাপাশি একটু লিভার টনিক্স, পাশাপাশি জিঙ্ক হয়তো 1-1.5 মাস খাওয়া দিলাম পর্যায়ক্রমে। কৃমি দিয়ে জিঙ্ক, লিভার টনিক্স দিলে, লিভার টনিক্সের পরে এটা জিঙ্ক দিছি, দিয়ে স্বাভাবিক খাবার নিয়মিত খাচ্ছে। বছরে 2 বার একটু ওদের পিছনে একটু খরচা করতে হয়। তারপরে খাবার কম বেশি, খাবার বেশি লাগছে না কম লাগছে না, সেম পরিমাণ, সমান পরিমাণ লাগছে? খাবার সমানই লাগে, প্রায় সমানই, কারণ দেহটা একটু বড়, সেই দৃষ্টিতে একটু বেশি লাগে, কিন্তু খাবার রুচি ভালো। ও যা পায় তাই খায়। এই ক্রসগুলো খাওয়াই ভালো। আবদ্ধ অবস্থায় পালন করতে চাচ্ছে অনেকেই, তো সেই ক্ষেত্রে পালন করা সম্ভব তো? হ্যাঁ, আমি তো আবদ্ধই। আপনি আবদ্ধ নির্দিষ্ট জায়গার মধ্যে, সে চরণভূমি নির্দিষ্ট জায়গার মধ্যে। তো আবদ্ধ অবস্থায় পালন করতে গেলে আপনার কি ধরনের খাবারগুলো দিতে হচ্ছে?
আমি সকালে দেই হলো খড়, এই গরু যে খড় খাই সেই খড় দিই ছোট করে কেটে একটু ভুসি দিয়ে মাখাই এদেরকে। এই যে পাত্রগুলোর মধ্যে বিভিন্ন পাত্রে আমরা খাবার পানি দিয়ে লবণ দিয়ে লবণ, হ্যাঁ জি লবণও দিচ্ছি এর মধ্যে। ওই খাবারের মধ্যে লবণ আছে আমার দেশি লবণ, যেটা আয়রন থেকে মুক্তি পাবে, আয়রন পূর্ণ হবে, সেই লবণ দিচ্ছি, দিয়ে ওকে খাবার দিই। এই যে খেলো খায়, এই যে ঘাস এই যে অল্প করে ঘাস বারবার এরকম করে ঘাস বারবার দেবো, বারবার দিচ্ছেন, বারবার দিলে ওরা ওই সারাদিনে খাবে। ওই এখন শুয়ে পড়বে, এখন আর খাবে না। দানাদার খাবারটা কখন দিচ্ছেন? ওই 2 বেলা ওই যে খড়ের সাথে আমি দানাদার দিয়ে দিচ্ছি তখনই। হ্যাঁ, সকালের বিকেলে। সকাল কটার দিকে দিচ্ছি? সকালে দেই হলো আমি 8টার মধ্যে দিয়ে দিই। 8টার মধ্যে? হ্যাঁ 8টার মধ্যে, সকাল 8টার মধ্যে খাবার দাবার হয়ে যায়। আর কেউ যদি আপনার চারণভূমি নিয়ে অর্থাৎ খোলামেলা অবস্থায় পালন করতে যায় গারল, তাতে কি সম্ভব? তাতে আরো বেশি সাশ্রয় হবে। ওকে এক বেলা শুধু দানাদার খাবার দিতে হবে, আর সারাদিনে কোনো খরচ নাই। চারণভূমি তাদের যদি নির্দিষ্ট কোনো এরিয়া থাকে ছেড়ে দিলে সারাদিন ও চড়ে বেড়ে খাবে। অনেকের মধ্যে কিন্তু ধারণা আছে যে গারলের রোগ ব্যাধি একটু বেশি হচ্ছে। না, এটা ভুল ধারণা। আসলেই, যে কারণে আজকে আসা, বিশেষ করে আপনি কিছু ভেড়া বিক্রি করবেন। আমি আসলে কিছু এখান থেকে ছাড়াইয়া দেবো, কিছু বিক্রি করবো। হ্যাঁ, পর্যায়ক্রমে একটু দেশিটা দরদামে যাই। দেশি যে এইটাই ধরেন, এটা মোটামুটি কনসেপ্ট উপযোগী বা কতগুলো যেমন এই যে আছে এগুলো একটু বড় হয়ে গেছে। আপনার আমি যদি এই বাচ্চাই ধরতে যাই, যে কনসেপ্ট মোটামুটি 2-3 মাস পরে কিন্তু কনসেপ্ট করবে, এরা আসার সময় হয়ে গেছে। সেই ক্ষেত্রে এইটা যদি আমি এক জোড়া নিতে যাই, দাম কত আসবে মোটামুটি? এগুলো এক জোড়া নিলে এখন যে অবস্থান তাতে 15,000 টাকার মতন আসবে। 15,000 টাকার মতো আসবে। হ্যাঁ। এটা কয়টা করে বাচ্চা দিচ্ছে? এটা 2টা করে বাচ্চা দেয়। 2টা করে বাচ্চা? হ্যাঁ, এরা 2টা করে বাচ্চা দেয়। আচ্ছা। আর যদি আমি এই বড়টা নিতে যাই, মনে করি বড়টা নিতে গেলে আপনাকে এটা কিন্তু বাচ্চা দিবে আরো 6 মাস পর। 6 মাস পরে প্রেগন্যান্ট হবে, তারপরে দিবে। হ্যাঁ। আর এরা অলরেডি রানিং, আচ্ছা, পেটে বাচ্চা আছে। এগুলো নিলে আমি জোড়া পড়বে প্রায় 30,000 টাকা। 30,000 টাকা? হ্যাঁ, আচ্ছা। 30,000 টাকা জোড়া পড়বে। এবং এই যে আমার যে পার্টিগুলো, এই যে বাচ্চা উপযোগী, এক একটা ভেড়া দেন কত লম্বা, বড়, অনেক বড় সরু। এই যে একটা এই বিশাল, এগুলো অনেক বড় হয়ে গেছে। এবং এটা কোনো কনসেপ্ট করাই তো মনে হয়? হ্যাঁ, এগুলো কনসেপ্ট আছে, কিছু কনসেপ্ট করাই আছে। আচ্ছা। এই যে গারোলের ক্রস, এ কিন্তু কনসেপ্ট। আচ্ছা। এখান থেকে গারল, এটা 100 গারল দিয়ে কিন্তু ক্রস করানো। হ্যাঁ, 100% গারল দিয়ে করানো আছে। আচ্ছা। যদি ক্রস পার্টি, কিন্তু এখানে আমি 100 দিয়ে করাছি আবার। আচ্ছা। আপনার 2টা পাঠি, একটা পাঠা, দাম কত? পাঠার দাম কম আসবে নাকি সেম? পাঠার দাম একটু বেশি হবে। পাঠাগুলো আমার যে পাঠাগুলো আমি সংগ্রহ করছি খুব বড় সড়ো পাঠাগুলো একটু বড় সড়ো। আর সেই ক্ষেত্রে আপনার পাঠাগুলো কি আপনার গারল ক্রসই তো আসছে? হ্যাঁ, গারল ক্রস আছে, গারল আছে, আর দেশিও আছে মনে হয়। পাঠা দেশি নাই। পাঠা দেশি নাই? না, পাঠাটা দেশি নাই। আপনার গারল ক্রস আছে, গারল ক্রস আছে। আচ্ছা, গারল ক্রস যে ভেড়াটা আপনার এক জোড়া বাচ্চা কত নেবেন? মনে করেন যে আপনার 2-3 মাস পরে কনসেপ্ট করবে, এরকম হলে পরে যেগুলো কনসেপ্ট করবে এগুলো 16 থেকে 18,000 টাকার মধ্যে পড়বে। 16 থেকে 18,000? মানে কেউ নিতে চাইলে সেই ক্ষেত্রে একটু দাম কম বেশি হতে পারে, হতেই পারে, স্বাভাবিক। পালন করবে কিন্তু একদম মার্জিন ধরে থাকা যায় না, একটু কম বেশি করাই লিখতে পারে। আচ্ছা, সেই ক্ষেত্রে পাঠাটা একটু দামটা বেশি পড়বে। হ্যাঁ, পাঠার দাম বেশি পড়বে। পাঠাটা একটা পাঠা সংগ্রহ করা খুব টাফ। আর পাঠা খাদ্য খরচও বেশি, আর পাঠা বেশ বড়। তো একটা পাঠার ওজন আমার একটা লাইভ ওয়েট আছে মিনিমাম 45 থেকে 50 কেজি। 50? হ্যাঁ। সেই ক্ষেত্রে আপনার মানে আপনি কি বলতে চাচ্ছেন যে দেশি ভেড়ার চেয়ে গারলের লাভটা বেশি? গারলের লাভটা বেশি। জি। একদিকে দামেও বেশি, তারপরে দাম বেশি, চাহিদা বেশি, এবং দ্রুত বর্ধনশীল। হ্যাঁ। খুব গারলটা বেশি হওয়ার কারণ হলো কিন্তু দ্রুত বর্ধনশীল। আমরা যেটাই করি আসলে এগুলো হলো মাংসের জন্য। মাংস একটা দেশি ভেড়া যত দ্রুত বড় হবে, যে মাংস পাওয়া যাবে, ঠিক ওই সময় ওই খাদ্য দিয়ে যদি ক্রস বা গারল নেওয়া যায়, গারলের ক্রস, তাহলে ডাবল হয়ে যায়। সেই দৃষ্টি থেকে আসলে লাভজনক হলো গারল, এবং চাহিদাও বেশি। একজোড়া বাচ্চা দিবে, অর্থাৎ কনসেপ্ট করা আছে গারল ক্রস, এইরকম একজোড়া আপনার ভেড়ার দাম কত আসবে? যেগুলো কনসেপ্ট করা আছে এগুলো আপনাকে মনে করেন যে 30, মানে একটা 30, অর্থাৎ 30,000 থেকে আরো বেশি হতে পারে। এটা পার পিস না, জোড়া 30, একটু কম বেশি হতে পারে। এটা আরো ছোট বাচ্চা, আর বড়গুলো নিতে গেলে আরেকটু বেশি হবে। গারলের পাঠা
কত দাম আসতে পারে? আসলে পাঠা সুস্বাস্থ্য ভালো ভালো এবং রোগ জীবাণু থেকে মুক্ত। যেমন আমার এই যে এই পাঠাটা আছে, এটা 50 কেজির উপরে কিন্তু লাইভ ওয়েট আছে, 50 কেজি। তো এত বড় পাঠা, একটা পাঠার দাম মিনিমাম 30,000 35,000 টাকা, 30 থেকে 35,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এগুলো কিন্তু কনসেপ্ট উপযোগী। এই পাঠার এগেনস্টে যদি 20টা পাঠি থাকে একটা খামারে, একটা পাঠাই যথেষ্ট, রাইট, একটাই যথেষ্ট। সম্মানিত দর্শক, ডেসক্রিপশন বক্সে আমাদের মুজিবর মামার নাম্বার দেওয়া থাকবে, আপনারা বিশেষ করে আগ্রহী ক্রেতাগণ মামার সাথে যোগাযোগ করে ভেড়া ক্রয় করতে পারবেন এবং আশা করি অনেকটাই সাশ্রয়ী এখান থেকে ভেড়া ক্রয় করতে পারবেন। আচ্ছা মামা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, ছাদে যদি কেউ পালন করতে চায় সেক্ষেত্রে কি পালন করা সম্ভব? অবশ্যই, যেহেতু আমি এই দেখেন যে আমার একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে আমি পালন করতেছি, আমি হয়তো ছেড়ে দেই কিন্তু থাকে নির্দিষ্ট এরিয়ার মধ্যে। ওকে যদি ছেড়ে না দিয়ে আটকা দিয়ে রাখি, এখানেই থাকবে, ও এখানে খাচ্ছে, এখানেই ঘুমাবে, এখানেই সবকিছু। আচ্ছা আচ্ছা, এখানেও সম্ভব। হ্যাঁ, আবদ্ধ অবস্থায় সম্ভব। আমার কিছু দর্শক বন্ধু জানতে চেয়েছে যে আসলে গর্ভ অবস্থায় ভেড়া যখন গর্ভ অবস্থায় থাকে সেই ক্ষেত্রে রোগ ব্যাধির জন্য আমি কৃমি ট্যাবলেটটা খাওয়াতে পারবো কিনা? হ্যাঁ, এখন যে মেডিসিন আসছে প্রেগনেন্ট অবস্থা মানে গর্ভবতী অবস্থায় কিন্তু কৃমি খাওয়ায়। হ্যাঁ, খাওয়াচ্ছে, ডাক্তার দিচ্ছে, পরামর্শ দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে কোনো সমস্যা না? তাতে কোনো সমস্যা নাই। ভ্যাকসিনের যে বিষয়টা, ভ্যাকসিন কি 6 মাস অন্তর অন্তর করতেই হবে? এটা বাধ্যকতা না, কিন্তু করলে ভালো, রিস্ক মুক্ত। আমি কেন রিস্ক নেব? এটা এখানে যেহেতু বাণিজ্যিক আকারে, আমি কেন এটা রিস্ক নেব? তাছাড়া গ্রাম অঞ্চলে যারা ওই যে 5টা 10টা করে পারে বাড়িতে, তারা কিন্তু ভ্যাকসিন খায়, ওষুধের কোনো কারবারই করে না। তারা কিন্তু ওষুধ বুঝেই না যে বেড়া কম লাগে। আমরা একটু এর প্রতি আলাদা কেয়ার নেই, বেশি যত্ন করি, এই জন্য ওষুধ মেডিসিনের উপরে ডাক্তার নির্ভরশীল হই। মামা, আপনি এই যে এখানে একটা জিনিস দিয়ে রাখছেন, এই জিনিসটা কি? এটা হলো মিনারেল। হ্যাঁ, মিনারেল ঘাটতি পূরণের জন্য এটা। আর এটা আসলে ওরা খুবই খায়, খুব আরাম প্রিয়। আচ্ছা আচ্ছা, মানে একটু মজা করে খায়। এই যে সেটা খাইতেছে, এটা মুখে রুচি বাড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং এরা ওই মিনারেল ঘাটতি, যে শরীরে যে মিনারেল ঘাটতি, সেই মিনারেলটা এখান থেকে পাবে। এবং এটা খাইতে খুব সুস্বাদু ওদের কাছে। আচ্ছা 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 আচ্ছা, মানে সারাদিন এটা খেয়ে থাকবে। আচ্ছা, এই একটা কতদিন পর্যন্ত চলে এটা? এটা চাহিদার উপর। এই যে আমি দিছি প্রায় তাও 15 দিন হবে এখানে। 15 দিন চলছে? 15 দিন গত হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, আমি 15 দিন গত হয়ে গেছে। আচ্ছা, এইভাবে চলতেইছে। এটা একটার দাম কত? দাম 450 টাকা। 450 টাকা, 450 বা 400 সামথিং এরকম আসবে। আচ্ছা আচ্ছা, 15 দিন আগে যখন দিছেন এটা কি বড় ছিল? তো একটু বড় ছিল, একটু কমে গেছে। হ্যাঁ, কমে গেছে। এটা কতদিন চলতে পারে? এটা আরো 1 মাস খাবে। আরো 1 মাস খাবে? হ্যাঁ, আরো 1 মাস খাবে। এবারে মুখ পরিষ্কার রাখে। আচ্ছা আচ্ছা, মানে খাবারের যদি একটা মানুষের মুখ পরিষ্কার থাকে, জিহ্বাদু পরিষ্কার থাকে, খাওয়ায় রুচি বাড়বে, এইটাই। আর এর মধ্যে যেহেতু মিনারেল আছে, খুব ভালো খায় এগুলো। আচ্ছা, এবং বিশেষ করে বাচ্চাগুলো, এই যে ভেড়া বা গারলের যে বাচ্চা আছে, বাচ্চাগুলো সবচেয়ে বেশি ভালো খায়, যে কারণে আমি একটু ছাপড়া বানছি। আচ্ছা আচ্ছা, একটু নিচু করে দিছে বাচ্চাদের, এবং বাচ্চারা খুব ভালো খায়। আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা দীর্ঘদিন ধরে পালন করছেন, আসলে ভেড়াগুলোর মধ্যে কি ধরনের রোগগুলো দেখতে পেয়েছেন? এদের রোগের মধ্যে একটাই, সেটা ওই যে মাঝে মধ্যে হয়তো ফুড পয়জন, যেটা হ্যাঁ, তাছাড়া অন্য কোনো রোগ নাই। যে খাওয়া দাওয়া একটু মানে একটু ব্যতিক্রম হলে ফুড পয়জন, একটু পাতলা পায়খানা, এইটাই হলো রোগ। আচ্ছা, ফুড পয়জনটা হওয়ার কারণটা কি মনে হয় আপনার কাছে? এরা তো অনেক সময় আমার ছেড়ে দেওয়া থাকে, এরা অনেক সময় যে পাখির মল বা বিভিন্ন মাটি, পচা মাটি, বিষটা বা পচা মাটি, ওই খাবারের সাথে খাইতে হ্যাঁ, ওই জাতীয় মানে পোকামাকড় এইগুলো যখন খায়া ফেলায়, তখন ওইটা ওদের হজম হইতে বা স্টমাকে ক্ষতি করে, তখনই সে পাতলা পায়খানা করে। তাছাড়া এমনি যে হওয়া তা হয় না, এমনি ছেড়ে দেওয়া থাকে অনেক সময়। এমনি কোনো রোগ তো না, এমনি আর কোনো রোগ নেই, কোনো রোগ নেই। এই খামারটিটা আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমি তো গরুর উপরে বেশি জোর দিচ্ছি। জি জি। আর এই দিকটা করতে গেলে আসলে যে কাজই করি, মালিক পক্ষ নিজে যদি না থাকতে পারি, তাহলে সেখানে লাভবান হওয়া বা খুব কষ্টদায়ক। এখানে আমি বেশিরভাগ শ্রমিকদের কাজ করাই, আমি নিজে খুব একটা বেশি সময় দিতে পারি না, যে কারণে আমি পরিকল্পনা হলো আরো 2-3টা প্রতিষ্ঠান আপনাকে দেখতে হচ্ছে। আমার ব্যক্তিগত আরো কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে, যে কারণে আমি এটা বর্তমানে একটু কিছু বিক্রি করে কমায় নিয়ে আসবো। বেশি আছে, কমায় নিয়ে আসে, অল্প পরিসরে হয়তো আমি কিছু রাখলেন। হ্যাঁ, অল্প পরিসরে রাখবো, একবারে তো শেষ করে দিবেন না? একবারে শেষ করবো না, যেহেতু শুরু করছি, আমার জায়গা আছে, যে ঘর দুয়ার করছি বা
ওদের খাবার যথেষ্ট আসে, ওই 2-4টা করে থাকবে, অল্প কিছু রাখবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে আমার কাজের জন্য সহজ সুবিধা। কেউ যদি বিশেষ করে নতুন উদ্যোক্তা কেউ যদি আপনার মতো এরকম ভেড়া পালনই করতে চায়, সেক্ষেত্রে তাকে কি পরামর্শ দেবেন? এখানে আসলে নতুন বলে কথা না, ভেড়া সকলেই পালন করতে পারে। আচ্ছা, ভেড়া পালনের এমন কোনো বিশেষ অভিজ্ঞতা লাগে না, দরকার নাই। অনেক বাড়িতে মেয়েরা এগুলো করে। হ্যাঁ, রাইট। এই ভেড়া পালনটা মেয়েরাও বাসায় বাসায় করতে পারে। একজন যদি শখ করে 5টা-10টা একটা আবদ্ধ জায়গায়, তার বাড়ির নির্দিষ্ট জায়গায় অথবা ছাদে একটা সেট করে যদি ব্যবহার করতে চায় যে ভেড়া পালন করব, এটা সম্ভব। এটা সম্ভব। শুধু তাকে এই যেহেতু খড় খায়, বেশিরভাগ খড়ের সাথে একটু আপনি দানাদার খাবার মিশিয়ে দিলেন, দুবেলা খাইলো, আর যার সময় না কিছু কাঁচা ঘাস রাখতে হবে। এর জন্য ভেড়া পালনের জন্য অবশ্যই কাঁচা ঘাস রাখতেই হবে। হ্যাঁ, কাঁচা ঘাস ছাড়া কোনো সম্ভব না। হ্যাঁ, কাঁচা ঘাস দুধ দেন, ঘাস দিলে খরচটা কমে যায়, আর দানার উপরে খরচ বাড়ে যায়। আপনি সাশ্রয় করতে হবে, যে কোনো ব্যবসা করেন আর যেটাই করেন, খরচ সাশ্রয় করতে হবে। খরচ যদি সাশ্রয় করতে পারেন, অবশ্যই এখান থেকে লাভ আসবে। এটা আর খরচ সাশ্রয় করতে গেলে ওদের খাবারের দিক থেকে আপনাকে ঘাস করতে হবে, আর এর ঘাস খুব বেশি জায়গা লাগে না। যদি এই 20টা ভেড়ার জন্য 1 শতক জায়গার উপরে যে ঘাস করা যায়, এখন যে ঘাসগুলো আমাদের দেশে এসেছে, ওই ঘাসগুলো খুবই মানসম্মত, খুব ভালো মানসম্মত, যার মধ্যে আপনার মিনারেল বা আপনার সুগার 16 থেকে 18% পাওয়া যাচ্ছে। হ্যাঁ, যে ঘাসগুলো, এবং এই ঘাসগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করছে এবং গ্রোথ বাড়াচ্ছে। এই ঘাসটা সব দিকে উপকার। আচ্ছা, তো আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি যে আপনার মানে কেউ পালন করতে চাইলে কোন ভেড়াগুলো পালন করা উচিত? গারল ক্রস না আপনার দেশি বড় সাইজের গুলো? না, ভেড়া অবশ্যই যেটাই করেন যেটা দ্রুত বড় হয়। এখন যদি এর মা যদি বড় না হয়, এর ভিতর থেকে কিন্তু বাচ্চা বড় আশা করা যায় না। তো ওই হিসাব করে আমি যে দেশি ভেড়াগুলো যদি আমি আনছিলাম, সেগুলো ওই খুব বড় সাইজের, আমি দেখছি বড় সাইজের, এবং গারলগুলো আশো বড়। আর আমার কাছে সবচেয়ে একটা বিশেষ ব্যতিক্রম লাগছে, এই যে এটা দরপার, এটা হ্যাঁ, ওই পাশেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দরপারের ক্রস, কিন্তু ভেড়া বা গারল না, ওটা দরপারের ক্রস, ওরা ক্রস কিন্তু দরপারের। ওটা কিন্তু খুব ওজনশীল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ওজন। দরপারটা আরো ওয়েট হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ওর গ্রোথও ভালো, অন্যান্য ভেড়ার চেয়ে স্বাস্থ্য ভালো, এবং লোমগুলো ছোট, লোম ছোট, এবং খাওয়ারও ভালো, মুখের রুচি ভালো, খায় ভালো, ওর কোনো রোগ নাই। আচ্ছা, সেক্ষেত্রে মোটামুটি এমন হয় যে ক্রস জাতের গারল পালন করতে পারে? ক্রস গারলই ভালো আসলে মনে করি। দেশি ভেড়া 2-1টা বা ক্রসটা হইলে মেইন, ক্রসটা খুব ভালো হয়। একটা করে বাচ্চা হয়, পরিশ্রম কম, এবং দ্রুত বর্ধনশীল, দ্রুত বড় হয় এগুলো। ঠিক আছে মামা, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ, এত কষ্ট করে আসছেন, আসার জন্য আসলে আন্তরিকভাবে আমি কৃতজ্ঞ বটে। সমস্ত দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের মজিবর মামার ভেড়ার খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।